আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরে কাছে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকেও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম নরসিংদীর উদ্দেশ্যে। আজকে নরসিংদীতে যাব, সেখান থেকে আমরা অনেকে একত্রিত হই, সেখান থেকে আমি কিশোরগঞ্জ যাব। আচ্ছা, আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিশোরগঞ্জের মেয়ে। হ্যাঁ, আমি যেহেতু কিশোরগঞ্জের মেয়ে, সেহেতু কিশোরগঞ্জের প্রতি অবশ্যই আমার একটা ভালোবাসা কাজ করবে এবং করে। আর আমার যেহেতু গ্রামের বাড়ি কিশোরগঞ্জ, সেহেতু আমি আজকে খুব এক্সাইটেড। আমি যাচ্ছি একটু অন্যরকমভাবে, ফ্যামিলি ছাড়া আজকে ট্যুরে যাচ্ছি, তাও আবার নরসিংদীর একটা গ্রুপের সঙ্গে। সেই গ্রুপটা হচ্ছে সোহেল ভাইয়ের। সোহেল ভাই বেশ কিছুদিন যাবতই আমাকে আমন্ত্রণ জানাচ্ছিলেন, আপু চলেন আমরা কিশোরগঞ্জ যাব, আর আপনি যেহেতু কিশোরগঞ্জের মেয়ে, চলুন আপনার সঙ্গে আমরা রাইড দিই। আর আজকে যাচ্ছি কিশোরগঞ্জের মিঠামন। তো সব কিছু মিলিয়ে বলে মিলে গেল, আর ভাবলাম যে হ্যাঁ, যাওয়া যেতেই পারে মিঠামন এর আগে আমার আরও একবার যাওয়া হয়েছে, এবার নিয়ে দ্বিতীয়বার যাওয়া হচ্ছে। আমি খুব এক্সাইটেড, আশা করবো পুরোটা জার্নি খুব এনজয় করব, আর আপনারা আমার সঙ্গে এনজয় করবেন। চলুন, যেতে যেতে আর অনেক কথা হবে। ও আরেকটা কথা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন, থ্যাংক ইউ সো মাচ। এখানে সবাই আমরা এখানে ওয়েট করছি, সবাই এখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব। সবাই খুব সুন্দর করে আমরা সবাই হাই দিচ্ছে, সবাই আমরা আল্লাহ আল্লাহ করে যেন ভালোভাবে পৌঁছাতে পারি এবং সুন্দরভাবে আবার ব্যাক করতে পারি, এই কামনাটাই করছি এই মুহূর্তে আমাদের সবার চাওয়া। কিশোরগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল এবং ঢাকা বিভাগের সর্বশেষ জেলা। উপজেলার সংখ্যানুসারে কিশোরগঞ্জ বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। কিশোরগঞ্জ জেলার ব্র্যান্ড নাম হলো উজান ভাটির মিলিত ধারা, নদী হাওর মাছে ভরা। কিশোরগঞ্জ ঢাকা বিভাগের দ্বিতীয় বৃহত্তম জেলা। হাওর অঞ্চলের জন্য কিশোরগঞ্জ বিখ্যাত। অফ রোডে রাইড করছি, যদিও আমার অফ রোডে রাইড একদম ভাল লাগে না, খুব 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 রাগ লাগে, বিরক্ত লাগে। তবে গ্রামে এই ধরনের রাস্তায় রাইড করতে খারাপ লাগছে না। যাই হোক, অতটুকু রাস্তা ভুল হবার কারণে আমাদের বেগ পোহাতে হয়েছে, আর অনেক যানজটে আমাদের সময় নষ্ট হয়েছে, আবার রাস্তাটাও কিছুটা খারাপ ছিল। এখন মনে হচ্ছে একটু প্রাণ ফিরে এসেছে। আমার আজ না একটুতেই ক্লান্তি চলে আসছে শরীরে, বুঝলাম না কেন। এত রাস্তা রাইড করি, ক্লান্তি আসে না, আজ অল্পতেই ক্লান্তি চলে আসছে। সামনে দেখতে পাচ্ছেন যতগুলো বাইক, সবগুলো আমাদের। আমরা সবাই গ্রুপ বেঁধে আজকে ট্যুরে উদ্দেশ্যে এসেছি, মিঠামনের উদ্দেশ্যে এসেছি। জানি না কতটুকু সময়ের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবো, মজার বিষয়টা হচ্ছে আমি কিন্তু কিশোরগঞ্জের মেয়ে। আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ হওয়া সত্ত্বেও আমার এই দিকটা খুব কম আসা হয়। মিঠামইনের হাওড় এলাকায় বলতে গেলে আসাই হয় না। এখন ট্যুর পারপাস এবং ব্লগ করবার পারপাস আসা হচ্ছে। আর সম্ভবত আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা হাওড় এলাকায় পৌঁছে যাব। আর এই কিছুক্ষণের মধ্যেই আমি যেটা করলাম সেটা হচ্ছে প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেলের সামনে ক্রস করে আসলাম। সম্ভবত এটা আমার কাজিন এখানে জব করে এবং আশেপাশেই তার বাসা। সে যখন জানতে পারবে যে আমি এসেছিলাম, দেখা করি নাই, সেও রাগ করবে। এবং আমার যে আত্মীয় স্বজনরা রয়েছেন কিশোরগঞ্জ, আমার খালামণি নানু অনেক কষ্ট পাবেন যে আমি কিশোরগঞ্জে এসেছি কিন্তু তাদের সঙ্গে দেখা করি নাই। অলরেডি আমরা হাওড় এলাকায় ঢুকে পড়েছি, কিছুক্ষণের মধ্যেই আমরা ঘাটে যাব, তারপর নৌকা ভাড়া করব, নৌকায় আমরা আমাদের স্কুটার বাইকগুলো তুলবো, দেন আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। সম্ভবত জায়গাটার নাম বালিখোলা। চলে আসছি আমরা এখন বালিখোলায় রয়েছি। আমরা সবাই আমাদের বাইক স্কুটার রেখেছি, আর রাস্তায় আর একটা বাইক প্রবলেম হওয়াতে আরও 3 জনকে রেখে আমরা বালিখোলা চলে আসছি।
আর তাদের জন্য অপেক্ষা করছি। তারা বাইক ঠিক করে নিয়ে আসলে দেন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এখান থেকে রওনা দিব, মানে নৌকা ভাড়া করে আবার আমরা হাওর এলাকা পাড়ি দিব। একটা কথা শেয়ার না করলেই নয়, সবার বাইক তোলার জন্য 2 থেকে 3 জন লোক লেগেছে। ভাইয়েরা 2-3 জন করে করে এক একটা বাইক তুলেছে। আর আমার স্কুটারটা তোলার জন্য 5 থেকে 6 জনকে কষ্ট করতে হচ্ছে। এটা তো আসলে স্কুটার না, একটা হাতি বলতে গেলে। আর আমার ট্যুর পার্টনাররা আমার এক একজন ভাই, বড় ভাই, তারা না থাকলে আমার পক্ষে আসলে সম্ভব ছিল না এই স্কুটারটাকে নৌকায় তোলা। যাই হোক, আমার ভাইরা অনেক কষ্ট করে তুলে দিচ্ছে। আর এর মধ্যে এক ভাই কি করেছেন, উনি নিজে চালিয়ে নৌকায় তুলতে গিয়ে তিনিও পড়েছেন এবং তার বাইকটাও পড়ে গেছেন। যাই হোক, আমি বলবো যে এই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। বাইক না চালিয়ে, ঘাট থেকে নৌকায় না উঠিয়ে বরঞ্চ ধরে ধরে বাইক তোলাটাই ভালো হবে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। মিঠামইন চলে এসেছি। মিঠামইনের রাস্তাগুলো এত সুন্দর, যা দেখলে আপনার সারা দিনের ক্লান্তি শেষ হয়ে যাবে। এই রাস্তায় যখন রাইড করবেন আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, মনে হবে এটা কোথায় আসলাম, এত সুন্দর আর শান্তির জায়গায় যেখানে বারবার আসতে মন চাইবে। এত সুন্দর রাস্তা, আবার রাস্তার দুধারে পানি, আকাশটা মনে হবে মাটিতে নেমে আসছে। সব কিছু মিলিয়ে অসাধারণ। ভিডিওতে যতটুকু বোঝা যাচ্ছে তার চাইতে শত গুণে অনেক অনেক সুন্দর। অনেক মানুষ আছে বলে হাওরে দেখার কি আছে, পানি আর পানি। তাদের মুখে ঝামা ঘষে আমার বলতে মন চায় একবার আসেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনার বারবার আসতে মন চাইবে। হাওর এলাকায় দেখবার অনেক কিছু রয়েছে। আমাদের এই হাওর এলাকার রাস্তাগুলো এত সুন্দর। এখানে আপনি যদি বাইক নিয়ে রাইড করেন, আপনার ঘন্টার পর ঘন্টা রাইড করলেও আপনার কোনো ক্লান্তি আসবে না, কোনো খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে, একটা শান্তি শান্তি অনুভব হবে। আমার তো খুবই ভালো লাগে। আর আমি গর্ববোধ করি যে আমি কিশোরগঞ্জের মেয়ে, আর আমাদের কিশোরগঞ্জে এত সুন্দর হাওর রয়েছে। ঠিক আছে, আমাদের কিশোরগঞ্জে দেখবার অনেক কিছু রয়েছে, তার মধ্যে হাওর অন্যতম। এখানে 6 মাস পানি এবং 6 মাস আবাদি জমি থাকে। এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়, এখানে বিভিন্ন ধরনের ধান চাষ করা হয়, বিশেষ করে ধানটাই চাষ করা হয়। তো হাওর এলাকায় দেখবার অনেক কিছু আছে। আর হাওরের মানুষগুলো এই হাওরের মতো বিশাল, সহজ সরল তাদের জীবনযাপন, তাদের চাহিদাটাও সীমিত। সবকিছু মিলিয়ে আমি বলবো যে অসাধারণ লাগবে। সো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা এখনো আসেন নাই, একবার হলেও আপনি ঘুরে যাবেন, এবং 100% শিওর দিয়ে বলবো আপনি একবার আসলে আপনার বারবার আসতে মন চাইবে। এখানে এসে অনেকেই খুব আমরা মজা করছি, আমি ছাড়া অন্য সবাই এখানে ঝাপাঝাপি করছে। আমাদের ফজলের রাব্বি ভাই এখন একটা জাম্প দিবে, ওয়াও, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট উনি খুব এনজয় করছেন, তাই এটাও হচ্ছে ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। সবকিছু মিলিয়ে আজকে আমার ভ্রমণটা অনেক ভালো হয়েছে। আশা করবো আপনারাও আমার সঙ্গে এনজয় করেছেন। আজকের কথা বাড়াবো না, কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আবারও অনেক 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 ধন্যবাদ। এভাবে ভালোবেসে আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যদি ভালোবেসে আমার পাশে থাকেন তাহলে আমি সুন্দর সুন্দর জায়গায় যেতে পারবো এই সিলা, এবং আপনাদের সামনে সেই ভিডিওগুলো তুলে ধরতে পারবো।
তো আজকে আর কথা বাড়াবো না, বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।